হ্যালো, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো এখন বর্তমানে সকাল 8টা বাজতেছে। আমি এখন একটা ব্লগ করব আপনাকে আজকে কাতারের পরিস্থিতি নিয়ে আপনাদেরকে দেখাবো। সো ওকে, তাহলে আপনারা দেখেন। ওকে, লেটস গো। হ্যালো, আপনারা দেখতেছেন, তাহলে আমি এখন যাচ্ছি। আমি এখন প্রথমে গাড়ি উঠবো, গাড়িতে ওঠার পর আপনাদেরকে আমি জিনিসটা দেখাবো। আমি এখন কোথায় যাচ্ছি, সো দেখুন আপনারা। হ্যালো এভরিওয়ান, আমি এখন গাড়ি স্টার্ট দিলাম, সামনের দিকে যাচ্ছি। আপনারা বুঝতে পারছেন আমি কি নিয়ে ব্লগ করতে যাচ্ছি। আজকে আমার ব্লগটা হলো বৃষ্টি নিয়ে। অনেক দিন পর কাতারে বৃষ্টি পড়তেছে, অনেক অনেক ভালো লাগতেছে। আমি অনেক এনজয় করতেছি এবং আপনারাও দেখুন দেখুন একটা গাড়ি কিভাবে গেল, কত স্পিডে গেল। আপনার রাস্তার পাশে এখন পানি জমে গেছে, ওই কারণে পানিগুলো আমার গাড়ির গ্লাস এসে পড়লো। সো আচ্ছা, যাই হোক, এখন কথা হচ্ছে অনেক দিন পর বৃষ্টি পড়তেছে কাতারে, অনেক অনেক ভালো লাগতেছে। আজকে দিনটা অনেক ভালো লাগবে, অনেক আনন্দ করব, অনেক মজা হবে। সো আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।